সাহেব শরীর একদম লুজ রাখবেন, লম্বা নিঃশ্বাস নিন, মুখে ছেড়ে দিন। শক্ত হচ্ছে শরীর, শক্ত নয়। খুব সুন্দর হয়ে গেছে। আবার লম্বা শ্বাস, ছেড়ে দিন। খুব ভালো, পারফেক্ট হয়েছে। লুজ রাখুন, শরীর লুজ, ছেড়ে দিন। সুন্দর, পুরো যান, ছেড়ে দিন। খুব সুন্দর। আরেকবার শরীর লুজ ছাড়বেন, ছেড়ে দিন। সুন্দর। সমস্যা হচ্ছে গত 1 বছরের ওপর থেকে এই ডান দিকের কোমরে পেলভিক যে জয়েন্টটা ওইখান থেকে একটা পেন এমন মানে উঠছে, উঠে ওটা হাঁটতে গেলে ভীষণ কষ্ট। এবং 20-30 মিটার যাওয়ার পরে মনে হচ্ছে যেন একটু বসে পড়ি কোথাও, তা নাহলে হয়তো আমি পড়ে যেতে পারি বা এরকম একটা কোনো প্রবলেম আসতে পারে। অনেক বেটার, আগের থেকে অনেকটাই ভালো। এবং এখন আমি একটু কনফিডেন্সও পাচ্ছি এক নাগারে একটুখানি হাঁটার। তো সেটা আমার খুব ভালো লাগলো। মানে নিজে সেই আমি হয়তো আগের মতন অতটা আমি পারবো না, কিন্তু গ্রেট রিলিফ, অনেকটাই রিলিফ হয়েছে। নমস্কার, আমি ডক্টর PS নিয়োগী, অস্টিওপ্যাথিক কাইরোপ্র্যাকটিক স্পেশালিস্ট। কাইরোপ্র্যাকটিক সলিউশন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমাদের সঙ্গে আজকে রয়েছেন বিশিষ্ট মহাশয় সুপ্রিয় স্যার। হ্যাঁ, উনি আসছেন, কসবা থেকে আসছেন। ওনার কোমরে প্রচণ্ড ব্যথা। কি ওনার মেন সমস্যাটা একটু ওনার মুখে আমাদের, আপনার প্রবলেমটা একটু আমাদের দর্শকদের বলুন। আমার সমস্যা হচ্ছে গত 1 বছরের ওপর থেকে এই ডান দিকের কোমরে পেলভিক যে জয়েন্টটা ওইখান থেকে একটা পেন এমন মানে উঠছে, উঠে ওটা হাঁটতে গেলে ভীষণ কষ্ট হচ্ছে। এবং পুরো পাটার ডান দিকটার এই সাইডটা পুরো মানে যেন অবশ মতন ধরে আসছিল। এবং তার ফলে মানে প্রথম অতটা হয়তো ফিল করিনি, ভেবেছিলাম যে ব্যায়াম করা বা এইসবের কিছুর জন্য হয়তো হয়েছে। কিন্তু পরে দেখলাম ব্যাপারটা আরও অ্যাকিউট আসছে। এবং 20-30 মিটার যাওয়ার পরে মনে হচ্ছে যেন একটু বসে পড়ি, নাহলে হয়তো আমি পড়ে যেতে পারি বা এরকম একটা কোনো প্রবলেম আসতে পারে। পাগুলো সেরকম টানতে পারছি না। তো তখন আমি আমার এক বন্ধু থাকে ব্যাঙ্গালোরে, আমি ওনার সঙ্গে যোগাযোগ করলাম। তো ও ওখানে অ্যাপেলোতে একটা অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দিয়েছিল। চেন্নাই অ্যাপেলো না, ব্যাঙ্গালোর অ্যাপেলো। তো ব্যাঙ্গালোর অ্যাপেলোতে অর্থোপেডিক ডাক্তার যিনি আমাকে দেখলেন, উনি স্পাইন ডাক্তারের কাছে রেফার করলেন, স্পাইন সার্জন। তো ওনার কাছে গেলাম। তো উনিও খুব বিশদভাবে দেখলেন, দেখে বললেন যে আপনার এই ব্যাপারটা আর ফিজিওথেরাপি বা ওষুধ এইসবে আর কিছু সেরকম কাজের নয়। আপনাকে এটা স্পাইন সার্জারি করতেই হবে, আজ নয় কাল করতে হবে। এবং যত দিন যাবে ব্যাপারটা আরও অ্যাকিউট হবে। যেমন অন্যান্য প্রবলেম আসতে পারে, যেমন ইউরিনের প্রবলেম আসবে বা আপনার হার্টের কিছু প্রবলেম আসতে পারে, এইসবগুলো আসতে পারে। তো তাতে আমি একটু ঘাবড়েই গেলাম স্পাইন সার্জারি শুনে। তো তারপরে আমি তার পরের দিনে মানে ইচ্ছা করেই ফর্টিসে গেলাম, ওখানেই ব্যাঙ্গালোরে ফর্টিসে। তো ফর্টিস বানেরঘাটা ফর্টিস যেটা, তো ফর্টিসে গিয়ে ওখানে অর্থোপেডিক্স ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে আমি দেখালাম। তো উনি যেহেতু আমি অ্যাপেলোতে দেখিয়েছিলাম সেজন্য খুব একটা রেসপন্স করলেন না, তবু উনি মোটামুটি ওই কথাটাই বললেন যে হ্যাঁ আপনাকে স্পাইন সার্জারি করতে হবে। তো আমি তো ভাবলাম তাহলে আমাকে স্পাইন সার্জারি করতেই হবে। কিন্তু তারপর আমাদেরই এক পরিচিত, আমাদেরই ফ্ল্যাটে একজন থাকেন, তাদের পরিচিত একজন, উনি এই রিলিভিয়াম থেকে ফিজিওথেরাপি করে অনেক রিলিফ পেয়েছেন, প্রায় এই ধরনেরই প্রবলেম ছিল। তো উনি আমাকে এই অ্যাড্রেসটা দিলেন। তখন আমি ডাক্তার PS নিয়োগীর সঙ্গে দেখা করলাম। এসে ওনাকে আমি প্রবলেমটা বললাম যে মানে আমি খুব ভয় পাচ্ছি সার্জারিতে। তো উনি আমাকে যে সাজেশনটা দিলেন আমার খুব ভালো লাগলো। সেটা হচ্ছে যে আপনি সার্জারি তো করাতেই পারেন, কিন্তু তবু আপনি অল্টারনেটিভ একবার ট্রাই করুন। তো আমিও সেটাই চাইছিলাম যে যদি অল্টারনেটিভ কোনো উপায় যদি একটু কমানো যায়, কারণ যেহেতু বয়স হয়েছে সেটাও একটা চিন্তার ব্যাপার। তো তারপরে ওনার কাছে আমি ফিজিওথেরাপি স্টার্ট করলাম। তাহলে আমরা দেখছি ওনার যে সমস্যাটা উনি ভুগছেন সেটা কিন্তু উনি অনেক রকম ডক্টরের কাছে উনি দেখিয়েছেন, নামি দামি হসপিটালে গেছেন। ব্যাঙ্গালোরে আমরা খুব জানি সাউথ ইন্ডিয়ায় খুব ভালো ট্রিটমেন্ট হয়। উনি সব জায়গায় কিন্তু অলরেডি গেছেন, বড় বড় ডক্টরকে দেখিয়েছেন। তাদের পরামর্শ অনুযায়ী কিন্তু বেশিরভাগ ডক্টরই আপনাকে বলেছেন সার্জারি করতে।
হ্যাঁ, তো সার্জারি প্রথমেই ডেফিনেটলি উনি প্রেফার সেটা করেননি, উনি আরও চাইছেন অল্টারনেটিভ কী হতে, সার্জারি ছাড়া কী হবে, এবং উনি অন্যান্য খোঁজ করতে গিয়ে অস্টিওপ্যাথি কাইরোপ্র্যাকটিকের সন্ধান পান এবং আমাদের কাছে উনি এসেছেন অন্য কোনো রেফারেন্স থেকে আমাদের কাছে খবর পেয়ে। তো আমরা একটু অ্যাসেস করে, আমরা ডিটেলস অ্যাসেস করে আমরা ট্রিটমেন্ট স্টার্ট করব। সঙ্গে থাকুন। আমরা প্রথমে অ্যাসেসমেন্ট করে দেখেছি ওনার এই গ্লুটিয়াল জোনে এগুলো ব্যথা রয়েছে তো, হ্যাঁ, একদম ডিপ গ্লুটিয়াস মিনিমাস থেকে স্টার্ট করে এদিকে গ্লুটিয়াস মিডিয়াস, এগুলো ওনার এইসব জায়গাগুলো খুব ব্যথা, এগুলো দিয়ে নামছে। সায়াটিক নার্ভ রয়েছে ওনার, একটা টিংলিং সেন্সেশন, একটা ঝিনঝিন করে, আর মেন ব্যথাটা ওনার গ্লুটিয়াস রিজনে এই জোনটায় রয়েছে। আমরা এগুলো সেকেন্ডারি ক্যানাল স্টেনোসিস ওনার হয়ে রয়েছে। সাহেব শরীর একদম লুজ রাখবেন, লম্বা নিঃশ্বাস নিন, মুখে ছেড়ে দিন। শক্ত হচ্ছে শরীর, শক্ত নয়, খুব সুন্দর হয়ে গেছে অলরেডি একটা। আবার লম্বা শ্বাস, ছেড়ে দিন, খুব ভালো, পারফেক্ট হয়েছে। লুজ রাখুন শরীর, লুজ, ছেড়ে দিন, সুন্দর। ঘুরে যান দেখি, শোল্ডারটা একটু বের করব, ভয় পাবেন না, যত শিথিল রাখবেন তত ব্যথা লাগবে না কোনো অবস্থায়, একদম লুজ করে রাখুন, কোনো ব্যথা লাগবে না। L4-L5, L5-S1, লম্বা শ্বাস, ছেড়ে দিন, খুব সুন্দর। আরেকবার শরীর লুজ ছাড়বেন, ছেড়ে দিন, সুন্দর। আমরা রিলিজ করেছি পুরো পশ্চিরিয়ার চেড, রিলিজ করেছি, কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্ট করেছি। এরপর আমাদের যেটা একটা মেন ইম্পর্টেন্ট ট্রিটমেন্ট প্রসিডিওর আমরা ফলো করছি, সেটা হচ্ছে ড্রাই নিডলিং। ড্রাই নিডলিং করার আগে আমরা যতটা পোর্শন পেরেছি প্রিসাইজলি মাসেলটাকে আমরা কিন্তু লোকেট করে রেখেছি। এখানে পেন দিয়ে আমরা সেটাকে মার্ক করে রেখেছি, পিরিফর্মিস আর গ্লুটিয়াসের ডিপ ফাইবারে কিছু যেগুলো স্ট্রেন আছে, ট্রিগার পয়েন্ট আছে, আমরা সেখানে কিন্তু মার্ক করে রেখেছি। এরপর আমরা নিডল কিন্তু পার্টিকুলার মাসেলের ডেপথ ওয়াইজ আমরা নিডলের লেংথ ডিসাইড করে পার্টিকুলার লেংথের নিডল আমরা ইনসার্ট করব এখানে। সাহেব ব্যথা লাগলে নিঃশ্বাস নেবেন লম্বা লম্বা, এখানে আমরা কিন্তু একটা একটা করে পয়েন্ট, একবার নিডল ইনসার্ট হলে তারপরে কিন্তু আমরা মাসেল ফাইবার আইডেন্টিফাই করি না, যতটা প্রবলেম সবটা একবার করে নিয়ে তারপরে আমরা কিন্তু নিডল ইনসার্ট করি। খুব প্রিসাইজলি এখানে আমাদের নিডলিং করতে হবে। এখানে অনেক ইম্পর্টেন্ট নার্ভ, ইম্পর্টেন্ট আর্টারি থাকে, একটা থরো নলেজ দরকার। এখানে কিন্তু মেন আপনি কতটা সুস্থ হয়ে যাবেন বা আপনার কাজে লাগবে না, তার সেটা পুরোটাই ডিপেন্ড করে কত প্রিসাইজলি ভালোভাবে ড্রাই নিডলিংটা হচ্ছে। এই যে পিরিফর্মিস মাসেলটা বা অবচুরেটরি টেন্ডাস, যে কোনো মাসেল যেটা আমাদের এইভাবে যে ডিরেকশনটা রয়েছে, এই মাসেলটা কিন্তু টাইট হলে বা স্ট্রেন থাকলে, এক্সট্রা বেশি এক্সাইটেশন যদি বেশি থাকে তাহলে কিন্তু মাসেলটা টাইট হয়ে যায়। টাইট হলে এর মধ্যে দিয়েই কিন্তু সায়াটিক নার্ভ যায়। সে যদি এই মাসেল যদি এর টোন ঠিক না থাকে তাহলে কিন্তু সবসময় সায়াটিক নার্ভের উপর একটা চাপ পড়ে। সায়াটিক নার্ভের ডিস্ট্রিবিউশন এখান থেকে পুরো পায়ের থাকে। আমাদের শরীরে সবচেয়ে মোটা নার্ভ হচ্ছে সায়াটিক নার্ভ, সেই নার্ভটা টান পড়লে এটা লাগে। এখানে আমরা রেখেছি, এটা আমরা 15 থেকে 20 মিনিট পরে বের করে নেব। সঙ্গে থাকে আমাদের কিন্তু ট্রিটমেন্ট আমরা অ্যাসেস করে দেখেছিলাম ওনার যে মাসেলগুলো কিছু স্প্যাজম ছিল, কিছু স্ট্রেন ছিল, সায়াটিক নার্ভের ওপর কিছু একটা প্রেশার ছিল, আমরা সেগুলো সব রিলিজ করেছি, কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্ট করেছি, ড্রাই নিডলিং করেছি, কিছু আমরা টেন্সও দিয়েছিলাম সায়াটিক নার্ভের ওপরে। সেটা রিলিজ করার পরে এখন উনি কেমন ফিল করছেন ওনার মুখ থেকে আমরা জানবো। সাহেব এখন ট্রিটমেন্টের পরে কেমন ফিল করছেন আমাদের দর্শককে একটু বলুন। অনেক বেটার, আগের থেকে অনেকটাই ভালো, এবং এখন আমি একটু কনফিডেন্সও পাচ্ছি এক নাগারে একটুখানি হাঁটার। তো সেটা আমার খুব ভালো লাগলো। মানে নিজে সেই আমি হয়তো আগের মতন অতটা আমি পারবো না, কিন্তু গ্রেট রিলিফ, অনেকটাই রিলিফ হয়েছে। এবং বিশেষ করে ওনার যে নিডল থেরাপি করে যেটা উনি করেছেন সেটাতে আমি ভালো উপকৃত।
এবং বাড়ি থেকে বেরিয়ে এসে ওনার চেম্বার অবধি আসতে আমার অতটা প্রবলেম। থ্যাংক ইউ সো মাচ স্যার। তারা দেখছেন উনি কিন্তু অনেক দূর দূর থেকে ট্রিটমেন্ট আগে করিয়েছেন, উনি কিন্তু সেরকম রেসপন্স পাননি। এই কলকাতার বুকেই কিন্তু উনি অস্টিওপ্যাথি কাইরোপ্র্যাকটিক করে জয়েন্ট হিলিং করে উনি কিন্তু এখন অনেক ভালো আছেন। ওনার হাসি দেখে আমরা সেটা কিন্তু বুঝতে পারি। ওনার যেটা আগে আটকাতেন, উনি হাঁটতে গেলে একটা পেছন থেকে টান অনুভব করতেন, উনি আসার পরেই বলেছেন সেগুলো আর ফিল করছেন না। ওনার হাঁটা চলার মধ্যে একটা আলাদা কনফিডেন্স উনি পাচ্ছেন। হ্যাঁ, উনি কিন্তু খুব হ্যাপি রয়েছেন। তো আপনাদের যদি কারোর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি কারোর এরকম কিছু সমস্যা থাকে, মাস্কুলোস্কেলেটাল প্রবলেম মানে আমি বুঝিয়েছি বারবার, যে কোনো মাসলের প্রবলেম, লিগামেন্টস, ডিস্ক, ভার্টিব্রা, বোন, যে কোনো এগুলো যে হাড়, এই সমস্যা সেগুলো সব মাস্কুলোস্কেলেটাল প্রবলেমের মধ্যে পড়ে। যে কোনো মাস্কুলোস্কেলেটাল যে সমস্যা, ব্যথা বেদনা আমাদের প্রাত্যহিক জীবনে থাকে, সেসব সমস্যা হলে অস্টিওপ্যাথি কাইরোপ্র্যাকটিকের উপর ভরসা করতে পারেন। খুব ভালো রেসপন্স মানুষ পাচ্ছেন, কোনো রকম সাইড এফেক্ট ছাড়া, কোনো রকম ওষুধপত্র কিচ্ছু দেওয়া হয় না, সব এক্সটার্নাল এজেন্ট দিয়ে আমরা ম্যানুয়ালি সেগুলো করি এবং মানুষ কিন্তু খুবই উপকৃত হচ্ছেন। আপনারা চেষ্টা করে দেখতে পারেন অস্টিওপ্যাথি কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। থ্যাংক ইউ।